নামছি আপনারা যে দেখতে পাচ্ছেন আনন্দমুখর আমরা এলাকা থেকে প্রথমত অটোতে করে রওনা হই বেড়াইদের উদ্দেশ্যে। বেড়াইত বালু নদী থেকে আমাদের ট্রলার ছাড়ার কিছুক্ষণ পর আমরা আনন্দ উল্লাস করে সকালের নাস্তা সেরে নেই। সকালের নাস্তা পরিশেষে আমরা আমাদের গন্তব্যে পৌঁছানোর উদ্দেশ্যে অনেকক্ষণ যাবৎ অপেক্ষা করি এবং একটু মাস্তি করতে করতেই গন্তব্যে পৌঁছাই। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গ্রামের মধ্য দিয়ে ছোট্ট একটি খাল নদীপথ যেটাকে বলা হয় বালু নদী। এই নদী ধরে আমরা ধীর গতিতে আস্তে আস্তে করে গন্তব্যে পৌঁছচ্ছি। আমাদের গন্তব্য আজকে কালীগঞ্জ উপজেলার সাতিয়ানি ইউনিয়নে। তো আমরা ওখানটাতে যাচ্ছি। সাতিয়ানি ইউনিয়নের একটি মাদ্রাসা মাঠে আমাদের ফুটবল খেলা, আমরা ওইখানে খেলবো বিবাহিত এবং অবিবাহিত টিম। যাকে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, যাকে দেখতে পাচ্ছেন এ হচ্ছে আমার ভাগিনা বাপ্পি, আর ও হচ্ছে আমার বন্ধু তানবীর। ও একটু বোরিং কিনা জানি না আমি, বাট ওকে যেই মুডে বসেছিল এটা দেখে আমার খুব ভালো লাগায় আমি ভিডিওটির ভিউটা এইভাবে নিয়েছি। বন্ধু তানবীরকে এভাবে বসে থাকতে দেখে আমার খুব মন চাইলো ট্রলারের চূড়ায় গিয়ে বসতে। অবশেষে আমি তাই করলাম এবং ফিল করলাম বিশাল জলধারার মধ্যে দিয়ে যাচ্ছি, অনেক ভালো লাগতেছিল। ভূমিকায় ছেলেটির আমার প্রিয় বন্ধু দীপু, আমরা ওর নেতৃত্বে আজকে খুবই সুস্বাচ্ছন্দ্যভাবে পিকনিকটি সুন্দরভাবে আমরা করতেছি। জানি না, আপনাদের অতি শীঘ্রই নামটা জানিয়ে দিচ্ছি আমি জেনে। ঠিক আছে, গায়ের সলিন রোড ধরে আমরা হেঁটে যাচ্ছি। রোডটা আসলে অনেকদিন পরে এরকম ইটের রাস্তা দেখলাম, যার কারণে একটু ভিডিও করলাম। আর পেছনটাতে অনেক সুন্দর একটা দূরত্বে গ্রাম আছে, মাঝখানে একটা বিল। মানে সত্যিকার অর্থে বাংলাদেশে আমাদের ঢাকার আশপাশেই যে এতটা গ্রাম আছে এটা না দেখলে বিশ্বাস করা যায় না। শহরে থাকতে থাকতে ইট বালি পাথরের দেয়ালে থাইকা আর ভাল লাগে না। গ্রামে বড় মাঠ। এটা এভারেজে 11 মিনিট। একটা সুন্দর একটি কাঠবিড়ালের দেখা পেলাম, এই গাছে উঠতেছে। হারাইস না ভাই, থাকতি অলরেডি আমাদের দেখে সে ভয়ে গাছের মগডালে উঠে গেছেন। ও ভালোই তো রে, এই যে কাঠবিড়ালি ভরা না, এখানে শুধু কাঠবিড়াল। দেখেন মজার একটা বিষয়, এই গাছটাতে আমি প্রায় 4-5টা কাঠবিড়ালি। ভিউয়ার্স, এটা যে এলাকাটা, এই এলাকাটার নাম, আমি আর আমার বন্ধু খুবই ক্লান্ত। শর্টকাট মারতে গিয়ে আমরা দুজন ফান্দে পড়ে গেছি। আর ওই যে পিছনের যে আঙ্কেল হেল্পফুল, উনি আমাদেরকে রুটটা দেখায় দিচ্ছেন। ওনাকে আমাদের তরফ থেকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, জাস্ট কৃতজ্ঞ আমরা ওনার কাছে। আঙ্কেল অনেক অনেক ভালো লাগলো। ঠিক আছে, আর মুন্সিগঞ্জে প্রচুর পরিমাণের করা হয় আখের ক্ষেত। এটা আঞ্চলিক ভাষায় অনেকগুলো নাম আছে, কেউ ইখু বলে, কেউ আখ বলে। ভিউয়ার্স,
খুবই সুন্দর একটা বড় ক্ষেত দেখলাম আখের। আমরা এটার পাশ দিয়ে এসেছি। আমরা মিলেমিশে একাকার, আমরা আর্জেন্টিনা আর ব্রাজিল নাই, একটি দলে আমরা সবাই খেলতে পারি। এটা হচ্ছে আমাদের মাঠ, আমরা কাঙ্ক্ষিত অনেক আকাঙ্ক্ষার পরে এই মাঠটাতে এসে পৌঁছেছি। আর আপনারা দেখছেন এখানটার ভিউটা আমার কাছে অনেক ভালো লাগছে। ভিউয়ার্স আপনারা সাথে থাকুন, আমি খেলাটা যতটুকু আসলে আমারও খেলতে। ভিউয়ার্স এটা আমাদের কাঙ্ক্ষিত বিবাহিত টিম। এখানে মোট সদস্য হচ্ছে 11 জন, একদম ফুল একটা সেট আপনারা দেখতে পাচ্ছেন। সবাই উইন দেখাচ্ছে। আমি খেলাটা যতটুকু সম্ভব আপনাদেরকে উপভোগ করাবো ইনশাল্লাহ। ভিউয়ার্স এটা হচ্ছে অবিবাহিত টিম, আমাদের চমলক্ষ বাহিনী। এখানটাতে আমরা রয়েছি 11 জন, ফুল সেট 11-র ঊর্ধ্বে। তারপরে আমরা মাঠে 11 জনই খেলবো, 11 জনের বেশি না। আপনাদের খেলাটি উপভোগ করাবো। ভিউয়ার্স এটা হচ্ছে গ্যালারি, দর্শক গ্যালারি। এটা হচ্ছে দর্শকদের গ্যাং। আমার ভাগিনা, সুপ্রিয় ভাগিনা। এই তুই না একটু আগে খেলোয়াড় ছিলি। আর ও হচ্ছে আমাদের একজন গেস্ট, আমার শাহজাদপুরের বন্ধুদের সাথে আসছে। কি ছোট ভাই না বন্ধু? আচ্ছা, আমাদের স্নেহভাজন একটি ছোট ভাই, আমাদের ভাই আর কি। ওয়েল দর্শক, আমাকে খেলার জন্য সবাই ডাকতেছে। আপনারা খেলা দেখতে থাকেন, উপভোগ করতে থাকেন। মজিবুর লাশ না কিছু তোর মা বাবা লাগে কি ভালো লাগছে। বৃহস্পতি দুপুর তখন আমি মাঠের বাইরে, আমি একটু ভিডিও করার উদ্দেশ্যে আমার বার পোস্টের পেছনে এসে আমার গোলকিপারের বরাবর রেখে অপোনেন্ট এবং আমাদের উভয় পক্ষের টিমটাকে একটু ভিডিও করার প্রচেষ্টা আর কি। দর্শক এখনও পর্যন্ত আমাদের কোনো দলেই গোল হয়নি। অবশ্য আমি এখানে অবিবাহিতদেরকে এগিয়ে রাখবো, কারণ অবিবাহিতরা অ্যাটাকিংয়ে অনেক ভালো ছিল, ডিফেন্ডে ভালো ছিল, মিডফিল্ডে ভালো ছিল। ওদিকে বিবাহিত টিমের সবাই বিবাহিত হওয়ার কারণে না তারা ভালো খেলছে, যদিও আমি একটু মজার ছলে বললাম। তো তারা অনেক চেষ্টা করেছে আমাদেরকে, তবে আমাদের থেকে ভালো তারা খেলতে পারেনি। যাই হোক, আমরা হাফ টাইম পর্যন্ত খেলি। খেলার এক পর্যায়ে আমরা বিরতিতেই খেলা শেষ করে দিই। আর ফলাফল উভয় পক্ষে 0, মানে ম্যাচ ড্র। ভিউয়ার্স আমি আগেই আপনাদেরকে ফলাফলের কথা বলে দিয়েছি। আসলে আমি ভয়েসটা পরে দিয়েছি, যার কারণে ভয়েস আগেই ফলাফলটা দিতে পেরেছি। আসলে খেলার পর্যায়ে আমি মজার ছলে অনেক কথাই বলেছি, কারণ এটা মজা ছিল। পিকনিক মানে হচ্ছে আনন্দ বিনোদন। তো আপনাদেরকে জাস্ট আমি একটু বিনোদনে শরিক করতে চেয়েছি, কতটুকু পেরেছি জানি না। তো ভিউয়ার্স আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর একটি কথা, এখনও যারা আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেই, দয়া করে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। তো ভিউয়ার্স খেলা এখন শেষ, আমরা খেলা শেষে আমি সহ আমার ফ্রেন্ডসরা আছে এখানে। আমরা উভয় টিমই আছে এখানে এই মুহূর্তে। বিবাহিত টিম আছে, অবিবাহিত টিম আছে, সবাই এখানে কম্বাইনেশন। আর কিছু অংশ সামনের দিকে চলে গেছে, কিছু অংশ বোর্ডে আছে। আমাদের এই সুন্দর একটি এলাকা, এই এলাকাটার নাম জানি কি? না সাতিয়ানি ইউনিয়নের সাতিয়ানি গ্রামে আমরা এখান থেকে ছিলাম। এখন মাঠ ত্যাগ করে আমরা বোর্ডের উদ্দেশ্যে দুপুরে লাঞ্চ করব। ভিউয়ার্স আপনারা এই গ্রামটি একটু দেখেন, গ্রামটা আমার অনেক ভালো লাগছে। দুধখানা এটা খুবই ভালো লাগলো, মসজিদটা অনেক সুন্দর, মসজিদটা দেখতে খুবই ভিতরে পরিপাটি, অনেক সুন্দর। জুম্মার নামাজ কিছুক্ষণ আগে
এটা সুন্দর। তবে ভিউয়ার যেটা বলতে শহরের আদলে একটি ডুপ্লেক্স, আসলে এটাই আফসোস যে আসলে গ্রামের যে একটা সৌন্দর্য। আমি আশা করি শামীম ও হচ্ছে আমার একনিষ্ঠ একজন বন্ধু, পাশে হানিফ। শামীম, তুই যদি ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু বলস। হ্যাঁ, এখনকার সময় আসলে এই ধরনের গ্রাম পাওয়া যায় না। এটা অনেক সুন্দর পরিবেশ, ঠান্ডা মনোরম। কিন্তু আমরা গরম একটু ক্লান্ত, আমরা ফুটবল খেলছি, বেড়াতে আসছি যেহেতু। কিন্তু জায়গাটা অনেক সুন্দর, আপনারাও আসবেন ঘুরতে। গ্রাম বাংলার সৌন্দর্য দেখার মাঝে অনেক কিছু আছে। সঠিক। আমরা চলে যাচ্ছি পিছনে, আমার অন্যান্য বন্ধুরা আছে এখানে। রুবেল আছে, 2 রুবেল আছে, আমার বন্ধু আলমগীর আছে, বন্ধু আমার ভাগিনা বন্ধু বেবস আছে, বাপ্পি। ভিউয়ার্সদের উদ্দেশ্যে আসলে সবাই বললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি জাস্ট পরিচয় করিয়ে দিচ্ছি। পেছনে ওয়াহিদ, এপাশে আলমগীর, ওইটা হচ্ছে সজল যাকে দেখছেন। সজল আমাদের অনেক দিনের সহচর, অনেক দিন যাবত আমাদের সাথে সব সময় সুখে দুঃখে পাশে ছিল, এখন আছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে। একটি ছোট ভাই আছে আমাদের এখানে, ইয়াসিন। পিছনে আছে নাইম, খুব ভালো একটা ছেলে, ভদ্র ছেলে। ও সবসময় চেষ্টা করবো গোসলের একটি ভিডিও আপনাদের দেখাতে। জাস্ট মজা করতেছি, কারণ আপনারা জানেন আমি যেখানে যাই ওখানকার একটা ব্লগ আমি করি, আর এটা আমার হবি। এটা আসলে আমার দ্বারা অ্যাটলিস্ট গ্রামের পরিবেশটা পান না সহজে কর্মব্যস্ততার কারণে। তো আমি চেষ্টা করি গ্রামের একটু সৌন্দর্য আপনাদেরকে মেসেজ দিতে, আর কোথায় যাই ওই লোকেশনগুলো আপনাদের জানাতে। তো এই গ্রামটা শহর থেকে প্রায় মাত্র 8 থেকে 12 কিলো, না এটা দরকার নেই, 12 থেকে 15 কিলো দূরে। আমরা মূলত ঢাকার গুলশানের ব্যাকওয়ার্ডে বাড়িধারাতে থাকি, বাড়িধারা যে ব্লকে থাকি, যে ব্লক থেকে আমরা এখানে আসছি। এটা একটা পেঁপের বাগান। হাঁটতে হাঁটতে এটা সামনে আসছি যখন, তখন আমার বন্ধু আলমগীর বলল যে এত ভিডিও করছো, এই পেঁপের বাগানটা কি দোষ করছে। তো আমি এখানটাতেই যাচ্ছেন এক মুরব্বী, আর মেবি আমি লবণ বেশি খাই। আমরা বোটটা ছেড়ে দেই, জলধারার মধ্যবর্তী স্থানে গিয়ে গোসল করব এমন চিন্তা করে বোটটি ছাড়ি। এক পর্যায়ে আমরা কিছুটা আনন্দমুখর পরিবেশে গান শোনার পাশাপাশি একটু ডান্স করে, আমাদের এক প্রিয় বন্ধু আরিফ, ও খুবই বিনোদন প্রিয় একজন লোক, সবাইকে হাসাতে পারে, সবাইকে মজা দিয়ে থাকে সবসময়, ভালো ছেলে। আর এই ছেলেটি যাকে দেখছেন, ও ফুটবল খুবই ভালো খেলছে, আনএক্সপেক্টেড বাট ভালো। তো যাই হোক, অলরেডি আমরা জলাশয়ের মধ্যবর্তী স্থানে একটি জায়গা খুঁজতেছি যেখানটাতে আমরা গোসল করব। আমি ফুললি প্রিপেয়ার গোসল করার জন্য। আপনারা কি গোসল করতে যাচ্ছেন? তাহলে সুন্দর পানি দেখেন, কত স্বচ্ছ সুন্দর সাদা মাঠা পানি। এই পানির সাথে আমরা ছোট্ট একটি দ্বীপের মতো স্থানে বোটটি ভিড়িয়ে সবাই গোসলের জন্য প্রিপারেশন নিচ্ছি। অবশ্য আমি আগেই প্রিপারেশন নেওয়া ছিলাম। তো সবার পানিতে ঝাঁপ দেওয়া দেখে আমার শৈশবের স্মৃতি মনে পড়লো। আমি আর লোভ সামলাতে পারলাম না। এক পর্যায়ে সবার মতো আমিও নিজে থেকে ঝাঁপ দিলাম। আর পানিটা উপরে অনেক গরম থাকলেও কিছুটা নিচে, অ্যাটলিস্ট 3 থেকে 4 ফিট নিচে অনেক ঠান্ডা, শীতল ঠান্ডা পানি ছিল, আর পানিটা খুবই স্বচ্ছ ছিল। বাই দ্য ওয়ে, অনেকক্ষণ সাঁতার করার পর আমাদের খাবার ব্রেক চলতেছিল। এরই মধ্যে গোসল শেষে আমি খেয়ে নিলাম, সবার খাওয়া শেষ, আমি সবার শেষে খেয়েছি। আসলে আমার পানিতে থাকতে অনেক ভালো লেগেছিল, বিধায় আমি সবার শেষে খেলাম। তো ভিউয়ার্স, খাওয়ার পরেই কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে যায়, আমি আর ভিডিও করতে পারিনি। শেষ পর্যায়ে চলে এসেছি। তো যাই হোক, দেখা হবে আগামী কোনো একটি ভ্লগে, কোনো একটি অচেনা জায়গার সাথে চেনা হবে। সবাই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটিকে অবশ্যই